হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল। আর আজকে তোমাদের আমি যে রেসিপিটা শেখাবো সেটা হলো ভেজ মাটার পনির। হ্যাঁ, পেঁয়াজ আদা রসুন ছাড়া পিওর ভেজ মাটার পনির বানাবো। খেতেও হবে ভীষণ টেস্টি। তার জন্য যেটা লাগবে সেটা হচ্ছে পনির 200 গ্রাম মতো। আমি এখানে কিউব করে পনিরগুলো কেটে নিয়েছি। আর আমি এখানে ফ্রোজেন মটর ইউজ করেছি। তো যেহেতু এটা এখনও ঠান্ডা পড়েনি, তো সেভাবে মটর পাওয়া যায় না। তো তোমরা যদি ফ্রোজেন মটর নাও ইউজ করতে চাও, তো শীতকালে ফ্রেশ মটর ইউজ করে একটু সিদ্ধ করে নিও। আর এখানে কাজু বাদাম নিয়েছি, আর নিয়েছি গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর 2টো কাঁচা লঙ্কা নিয়েছি। এখানে টমেটো কুচি কুচি করে নিয়েছি। তো আমি টমেটো, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম এই 3টে একটা পেস্ট বানিয়ে নেব। আর আমি যেটা নিয়েছি ফুলকপি, এটা অপশনাল, তোমরা ইউজ করতেও পারো নাও করতে পারো। আর দেখো, আমি এখানে যে পেস্টটার কথা বলছিলাম, টমেটো, লঙ্কা আর কাজু বাদাম দিয়ে সেই পেস্টটা বানিয়ে আমি সাইডে রেখে দিলাম। ফার্স্টে আমি কিউব করা পনিরগুলোকে একটুখানি ফ্রাই করে নেব। পনিরগুলো বেশি লাল লাল করব না, জাস্ট নর্মাল একটুখানি ফ্রাই করে নেব, কেন কি পনির খুব নরম হয়। তো যদি আমরা বেশি ফ্রাই করি তাহলে ওটা কিন্তু ভেঙে যেতে পারে। তো আমি জাস্ট নর্মাল একটু লাল লাল করে পনিরটা নামিয়ে নেব, আর বেশি নাড়াচাড়াও করব না। দেখো লাল লাল হয়ে গেছে। তো এবার এই পনিরটা আমি নামিয়ে রেখে দেবো। এবার ওই তেলের মধ্যেই আমি ফুলকপি নিয়েছি, তো ফুলকপিটাও একটুখানি ফ্রাই করে নেব। এটা পুরোপুরি অপশনাল, তোমরা চাইলে ফুলকপি নাও ইউজ করতে পারো। আবার শীতকাল আসছে, তো শীতকালে অনেক রকম সবজি পাওয়া যায়, তো চাইলে সেই সবজিগুলো ইউজ করতে পারো। তো দেখো ওখানে ওটা ভাজা হয়ে গেল। এবার আমি তেলের মধ্যে জিরে দিয়ে দিলাম ফোড়ন হিসেবে। আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি গরম মশলাটা, একটা দারচিনি, লবঙ্গ আর এলাচ দিয়ে এটা একটু 2-4 সেকেন্ড মতো আমি এটাকে একটু নেড়ে নেব, যাতে ফ্লেভারটা ওর মধ্যে চলে যায়। আর এরপর আমি ফার্স্টেই দিয়ে দেবো টমেটো, কাঁচা লঙ্কা, কাজু বাদামের যে পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। আর এই সময় আঁচটা কিন্তু একদম মিডিয়ামে রাখতে হবে, কোনোভাবেই যেন পেস্টটা দেওয়ার পর ওটা পুড়ে না যায়। ওটাকে অনেকক্ষণ ধরে নাড়বো আমরা, কারণ টমেটোটা যেহেতু আমরা কাঁচা ইউজ করেছি, তো সেই জন্য আঁচটাকে একদম মিডিয়ামে করব। দেখো আমি মোটামুটি 1-2 মিনিট মতো নেড়ে এবার এটাতে একটুখানি জলও দিয়ে দিয়েছিলাম, যেহেতু ওটা নিচে লেগে যাচ্ছিলো। ফ্লেমটা একদম নিচে করা আছে। তো এখন আমি বাকি গুঁড়ো মশলাগুলো দেবো। ফার্স্টে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো 8 চামচ মতো, তারপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, সেটাও যে যার ঝালের পরিমাণ অনুযায়ী দেবে। এরপর দিচ্ছি নুন, এটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। আর এরপর একটুখানি স্বাদের জন্য দিচ্ছি চিনি, তো এটা স্বাদটাকে ব্যালেন্স করে দেবে। তো এবার এই গুঁড়ো মশলাগুলো আমি মিশিয়ে নেবো। আর আরেকটা জিনিস সেটা দেবো, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা ঝাল হবে না, কিন্তু কালার হয় খুব সুন্দর। তো এটা আমি অল্প করে মিশিয়ে নিয়েছি। তো তারপর এই গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে নেড়ে ওর সাথে মিশিয়ে নিয়ে আরও 10-15 সেকেন্ড মতো আমি একটু নাড়বো। নেড়ে দেখো ওখানে মশলাগুলো মিশে গেছে। এবার যেটা দিচ্ছি সেটা হচ্ছে এভারেস্টের গরম মশলা গুঁড়ো। এটা আমি ওই যে চামচটা ইউজ করেছি ওই চামচেরই 1 চামচ মতো দিয়েছি। তো এটা দিলে কিন্তু খুব ভালো টেস্ট হয়। তোমরা চাইলে সানরাইজেরটাও ইউজ করতে পারো, আমি এভারেস্টেরটা ইউজ করেছি। তো দেখো গরম মশলাটা দিয়ে বেশি আর নাড়বো না, আঁচটা কিন্তু একদম কমেই রেখেছি এখনও। এবার আরেকটু জল দিয়ে নেবো। দেখো তোমরা বুঝতে পারবে কালারটাও চেঞ্জ হয়ে গেছে। টমেটোটা কিন্তু অলরেডি পেস্ট করা ছিল এবং সেটার কাঁচা ভাবটা পুরোপুরি কেটে গেছে এবং টমেটোটা পুরো গলে গেছে। তো এবার প্রথমে দিয়ে দেবো হচ্ছে ফুলকপিগুলো, যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম, দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এরপর যেটা অ্যাড করব সেটা হলো ওই ফ্রোজেন কড়াইশুঁটিগুলো। আমি যেহেতু ফ্রোজেন কড়াইশুঁটি ইউজ করেছি, আমি আলাদা করে সিদ্ধ করিনি। তোমরা যদি নর্মাল কড়াইশুঁটি ইউজ করো তো একটু সিদ্ধ করে নিও, মিনিট 10 মতো সিদ্ধ করলেই হবে, যাতে এটা ঘেঁটে না যায়। আর ফ্রোজেন ইউজ করলে তোমরা ডাইরেক্টলি ইউজ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো কড়াইশুঁটিটা দিয়ে আমি একটু মাখিয়ে আর একটু জল দিয়ে দিয়েছিলাম। তো কড়াইশুঁটিটা একটু ওটার সাথে মিশে যেতেই আমি এবার বাকি যে মেন ইনগ্রিডিয়েন্টস সেটা এবার অ্যাড করব। তার আগে একটু মিশিয়ে নিচ্ছি আমি সমস্ত কিছু। এরপর দেখো মেন ইনগ্রিডিয়েন্টস পনির কিউবগুলো, যেগুলো আমি ফ্রাই করে রেখেছিলাম, সেগুলো এখন আমি এই গ্রেভিটার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটা ভালো করে মশলাটার সাথে মিশানো হয়ে গেলে আমি এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব বেশি জল দেব না, কারণ মাটন পনির একটু গ্রেভি গ্রেভি টাইপেরই হয়, আর এখানে সিদ্ধ হওয়ার মতো কিছু নেই।
যেহেতু আমি ফ্রোজেন মটর ইউজ করছি, ওটা অলরেডি হাফ সিদ্ধ হয়েই আছে। তো এটাকে জাস্ট ওই মিনিট 5 মতো আমি একটুখানি ফুটিয়ে নেবো ফ্লেমটা মিডিয়ামে রেখে। আর লাস্টে যেটা অ্যাড করব সেটা হচ্ছে কসুরি মেথি। এটাকেও চাইলে আগেও ইউজ করতে পারো, আমি লাস্টে ইউজ করছি যাতে ওটার ফ্লেভারটা আরও ভালো করে ওটার মধ্যে ঢুকে যায়। আর 1 মিনিট মতো নেড়ে দেখো আমার মটর পনির কিন্তু একদম রেডি। আর হ্যাঁ, এটা যদি একটা পাঞ্জাবি রান্না, তো বাটার তো এটাতে মাস্ট। তো আমি খুব অল্প পরিমাণে ইউজ করেছি, তোমরা চাইলে আরেকটু পরিমাণে বাটার ইউজ করতে পারো। বাটার দিলে কিন্তু এটাতে একটা দারুণ স্মেল আর দারুণ টেস্ট চলে আসে। তো দেখো, পিওর ভেজ আদা রসুন পেঁয়াজ ছাড়া একটা দারুণ রেসিপি আমি করে দেখালাম তোমাদের। এটা বাড়িতে ট্রাই করো, ভেজ যেদিনকে খাবার থাকবে দারুণ লাগবে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।